আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি মূলত আপনাদের আনবক্সিং করে দেখাবো এই M21 স্মার্টফোনটি। এটি মূলত একটি স্যামসাং ব্র্যান্ডের স্মার্টফোন। তো এই ফোনটির সঙ্গে আমরা কী কী ফিচার্স পেয়ে যাচ্ছি এবং এটার দাম কত এবং এটার সঙ্গে কী কী সুবিধাগুলো থাকছে বা এটার ক্যাপাসিটি কীরকম সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং এটার সিম নেটওয়ার্কিং নিয়ে যে প্রবলেমের কথা শোনা যাচ্ছিলো সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। এই পুরো ভিডিওটি আমি আপনাদের দেখাবো উপরে ক্যামেরা থেকে, যেন আপনারা পুরো জিনিসটি খুব ভালোভাবে দেখতে পারেন এবং সবগুলো বিষয় বুঝতে পারেন। তো সবগুলো বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করার আগে এই বক্সটি সরাসরি আনবক্সিংয়ে চলে যাব। তো আনবক্সিং করার আগে আরেকটি কথা বলে রাখি, এর আগে কিন্তু এরকম অনেকগুলো গ্যাজেটের আনবক্সিং ভিডিও করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু এই চ্যানেলের প্লেলিস্টে গেলে অনেকগুলো ফোল্ডার পেয়ে যাবেন। সেই ফোল্ডারে মূলত অনেকগুলো ভিডিও রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওই সাজানো। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। তো চলুন আজকের এই আনবক্সিং ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই M21 এর বক্সটি। তো আমি আপনাদের পুরো বক্সটি দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দুটি স্টিকার দেখতে পাচ্ছেন, কাটা অবস্থায় রয়েছে। এটি মূলত হচ্ছে ইনটেক অবস্থায় থাকা একটি স্টিকার। তো আমি কেনার সময় আসলে ইনটেক প্যাকেটটি কেটে মোবাইলটি চেক করে নিয়েছিলাম, তার জন্য এখন কাটা রয়েছে। আর এখানে একটি স্টিকার লাগানো দেখতে পাচ্ছেন, যে স্টিকারটিতে এই মোবাইলের স্পেসিফিকেশন সম্পর্কে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারেন। আর এই ফোনটির সঙ্গে কিন্তু আমরা পাচ্ছি 1 বছরের ওয়ারেন্টি। তো চলুন সরাসরি আনবক্সিংয়ে চলে যাই। তো আমি অলরেডি একটি প্যাকেট বের করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো উপরের পাশ থেকে ছোট্ট একটি প্যাকেট রয়েছে, সেই প্যাকেটটি বের করে নিলাম। তো এটার মধ্যে কিছু ইউজার ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই বইগুলো এক নজর দেখে নিতে পারেন। এখানে আসলে বেশ কয়েকটি বই দেওয়া হয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলো আমি আপনার সাইডে রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূলত আমাদের স্যামসাং ব্র্যান্ডের গ্যালাক্সি M21 মোবাইল ফোনটি। তো এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড, যেই জিনিসটি দেখতে খুবই সুন্দর। আর এই প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টি ক্যামেরা রয়েছে এবং 48 মেগাপিক্সেলের। আর এখানে রয়েছে একটি ফ্ল্যাশ লাইট। আর এই প্রান্তে রয়েছে একটি ফিঙ্গারপ্রিন্ট প্যাড, যেটির সাহায্যে আমরা আমাদের লকটিকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক করতে পারবো। তো এই ফোনটির উপরের অংশে থাকা একটি সাদা পলিথিন আমরা খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলে নিচ্ছি। আমি খুব সুন্দরভাবে পলিথিনটি খুলে নিলাম। তো পলিথিনটি খুলে নেওয়ার পর কিন্তু ফোনটির গ্লেজ আরও বেড়ে গিয়েছে, আপনারা সেই জিনিসটি লক্ষ্য করতে পারছেন। এখন কিন্তু শাইনিংটা আরও খুবই দেখা যাচ্ছে। আর ফ্রন্ট অংশে মিডল বরাবর একটি ক্যামেরা রয়েছে। তো এবার আমি ব্যাক ক্যামেরা আপনাদের দেখাচ্ছি। তো এখানে দুটি অপশন রয়েছে, একটি ওয়াইড অ্যাঙ্গেল এবং একটি হচ্ছে নর্মাল মোড। তো আমি এখন সরাসরি ওয়াইড অ্যাঙ্গেলে চলে গেলাম। দেখতে পাচ্ছেন কত বড় সে ভিউটা নিয়েছে। তো আমি আবার পাশেরটিতে ক্লিক করছি, যার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক মোড সেই মোডে চলে এসেছে। তো ওয়াইড অ্যাঙ্গেল থাকার কারণে কিন্তু সেলফি তোলার ক্ষেত্রে এই সেটটি খুবই উপকারে আসবে। এছাড়াও এখানে বেশ কিছু অপশন রয়েছে, যে জিনিসটা আমি আপনাদের এখন দেখাচ্ছি না। তো আমি এখন সরাসরি সেটিংয়ে চলে যাচ্ছি, ক্যামেরা সেটিংয়ে। তো ক্যামেরা সেটিং থেকে আমি ব্যাক ক্যামেরার রেজুলেশনে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি রেয়ার ভিডিও সাইজ অপশনটিতে ক্লিক করছি এবং এখান থেকে রেজুলেশনে ক্লিক করছি। রেজুলেশনে ক্লিক করার পর আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন UHD অর্থাৎ আলট্রা এইচডি, যেটিতে 4K-তে ভিডিও করা যাবে। আর টিক মার্ক দেওয়া রয়েছে হচ্ছে গিয়ে 1920 থেকে 1080p। এছাড়াও আরেকটি অপশন রয়েছে। তো আমরা এবার ফ্রন্ট ক্যামেরাতে যাচ্ছি, আবার একই নিয়মে। তো এটাতে দেখতে পাচ্ছেন 1920 থেকে 1080 এবং 1280 থেকে 720, এই দুটি অপশনে ভিডিও করতে পারবো, অর্থাৎ ফুল এইচডি এবং শুধু এইচডি। তো এবার আমরা সেটিং থেকে ডিভাইস কেয়ারে ক্লিক করছি। তো এখানে আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একদম প্রথম লাইনে রয়েছে ব্যাটারি অপশনটি। সেখানে একদিন 12 ঘন্টা পর্যন্ত সেটটি চলবে, অর্থাৎ 100% চার্জ দেওয়া রয়েছে। এছাড়াও এটার ফোন স্টোরেজ রয়েছে 128 GB এবং র্যাম রয়েছে 6 GB। আপনারা সেই জিনিসটি নিশ্চয়ই স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তো অলরেডি 3.3 GB সফটওয়্যার ইনস্টল করা রয়েছে। তো এবার আমরা এই ফোনের অ্যাবাউট অপশানে চলে আসলাম। তো এই অ্যাবাউট ফোন থেকে আমরা দেখতে পারবো ব্যাটারি ইনফরমেশনে। তো ব্যাটারিটি দেখতে পাচ্ছেন 100% চার্জ রয়েছে এবং এই ব্যাটারিটি হচ্ছে 6000 mAh-এর একটি বিগ ব্যাটারি, যেই ব্যাটারিটির সাহায্যে কিন্তু আমরা এই ফোনটিতে একদিন চার্জ করে নিলে একদিন 12 ঘন্টা পর্যন্ত মোবাইল থেকে দেখাচ্ছে যে আমরা ইউজ করতে পারবো। যার ফলে কিন্তু গেমিং নিয়ে কোনো প্রবলেম হবে না। অর্থাৎ আমরা যারা গেম খেলতে পছন্দ করি তারা কিন্তু একবার ফুল চার্জ করে নিয়ে অনায়াসই দীর্ঘ সময় গেম খেলতে পারবো। আর এই সেটটিতে আমি নিজেও গেম খেলে দেখেছি, সেটটি যথেষ্ট পরিমাণ কুল থাকে। অর্থাৎ যেই পরিমাণ অন্যান্য সেটগুলো গরম হয় তার তুলনায় এটা খুবই নগণ্য গরম হয় বললেই চলে। তো যাই হোক, এবার এই ফোনটি সাইডে রাখছি। তো এবার আমি দেখি প্যাকেটের মধ্যে আর কী রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি পিন রয়েছে, যেটির সাহায্যে আমরা সিম কার্ড বা মেমোরি কার্ড খুলতে বা লাগাতে ইউজ করতে পারবো এই পিনটির সাহায্যে। তো পিনটা আমি আবার আগের জায়গায় রেখে দিচ্ছি। আর এটার সঙ্গে দেওয়া হয়েছে একটি ফাস্ট চার্জিং চার্জার, আপনারা সেই চার্জারটি দেখতে পাচ্ছেন। তো আপনারা আউটপুটটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি 9 ভোল্টের একটি ফাস্ট চার্জার এবং 1.67 এম্পিয়ারে এটি মূলত চার্জ করে। আর এটির সঙ্গে দেওয়া হয়েছে একটি চার্জিং কেবল, আমি কেবলটি তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে টাইপ সি একটি কেবল ইউজ করা হয়েছে, যেই কেবলটি চার্জারের সঙ্গে অ্যাড করে মূলত আমরা এই সেটটিকে ফাস্ট চার্জিং করতে পারবো।
সো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে এই M21 এর সঙ্গে মূলত আমরা কী কী ফিচার্সগুলো পেয়ে যাচ্ছি। আর এই সেটটি কিন্তু গেমিংয়ের জন্য খুবই ভালো একটি সেট হবে, তার কারণ হচ্ছে এটা র্যাম হচ্ছে গিয়ে 6 GB এবং রোম হচ্ছে মূলত 128 GB, অর্থাৎ ইন্টারনাল মেমোরি ক্যাপাসিটি হচ্ছে 128 GB, যার ফলে কিন্তু আপনি চাইলে এক্সট্রা মেমোরি কার্ড না লাগালেও চলবে, বাট আপনি চাইলে কিন্তু লাগাতেও পারবেন, সেই অপশনটি এটার মধ্যে রয়েছে। আর এই সেটটি নিয়ে একটি কথা ছিল যে এটা নেটওয়ার্কিংয়ের প্রবলেম হয় কিনা, অর্থাৎ সিম নেটওয়ার্কিংয়ের। তো আমি আসলে এটা কয়েকদিন ইউজ করলাম, দেখলাম যে না, আসলে সিম নেটওয়ার্কিং নিয়ে আমার বাসা থেকে কোনো প্রবলেম হচ্ছে না, অর্থাৎ আমি যেই এরিয়াতে থাকি এবং এটা আমি যেখানে যেখানে ব্যবহার করি সেই সব এরিয়া থেকে এটার নেটওয়ার্কিংয়ের নিয়ে কোনো প্রবলেম আমি এখন পর্যন্ত পাইনি। তো সেই ক্ষেত্রে বলতে পারছি যে এটা নেটওয়ার্কিং নিয়ে আমার কাছে কোনো প্রবলেম এখনও ধরা দেয়নি। তো যেহেতু এখনও আমার কাছে কোনো প্রবলেম দেখা দেয়নি, সেক্ষেত্রে আমি বলতেই পারি যে এটার সিম নেটওয়ার্কিং নিয়ে কোনো প্রবলেম নেই, বাট হয়তো অন্যান্য এরিয়া থেকে হতেও পারে, আমার এরিয়া থেকে তো হচ্ছে না। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এই M21 সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, সেক্ষেত্রে এরকম নতুন নতুন আনবক্সিং ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এর আগে কিন্তু আমি আসলে এরকম অনেকগুলো গ্যাজেট আনবক্সিং ভিডিও করেছিলাম, আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই ওই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে গেলে সবগুলো ভিডিওর ক্যাটাগরি ওয়াইজ সাজানো রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। এবং গ্যাজেট আনবক্সিং নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে মূলত এই জাতীয় সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।